হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আজকের ওয়েদারটা তো দারুণ ছিল, ভীষণ ভালো লাগছিলো ওয়েদারটা। সেই জন্য বেরিয়ে গেছিলাম আজকে শপিং করতে। আর আমরা কোথায় যাচ্ছিলাম শপিং করতে তোমাদের সেটা অবশ্যই দেখাবো, কী কী কিনলাম সেটাও জানাবো। আর এখানে দেখতেই পাচ্ছ চলে গেছিলাম আদি মোহিনীমোহন কান্দিলালে, মাঝখানে একটু কফি ব্রেক নিয়েছিলাম। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন ছিল, আর এত প্রিমিয়াম কালেকশন ছিল যে তোমাদের কি বলবো। এটা কিন্তু একটা মাস্ট ভিজিট শপ। তারপর পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, আর খিদের জ্বালায় আশেপাশে যা ছিল সব কিছু অ্যাভয়েড করে চলে গেছিলাম এই ঝালমুড়ি কাকুর কাছে। তো কাকু কিন্তু খুবই ভালো ঝালমুড়ি বানিয়েছিলেন। অবশ্যই এক্সট্রা নারকেল তো আমার ডিমান্ডে থাকেই। আর ফিরতি পথেও দেখো আকাশটা এত সুন্দর লাগছিলো, ভীষণ রিল্যাক্সিং লাগছিলো। আর ডু নট ফরগেট টু মেক লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। বাই বাই।